সোমনাথের জন্য ওর খাবার রেডি করে দিয়েছি। এখানে রুটি, এখানে ডাল ওই সিদ্ধ করেছিলাম, আর ডিম ভেজে তরকারি করেছিলাম, এখানে পটলের তেল ঝাল, আর আছে চিচিঙ্গা পোস্ত দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা। আর আমার জন্য এখানে নিয়ে নিয়েছি 2টো রুটি। আমি কেন সকালে যদি বেশি পেট ভরে খাই তাহলে আমি দুপুরে আর খেতে পারবো না। আর একটা পটলের নিয়েছি, আর একটু পোস্ত নিয়েছি। তেল দেখো কতটা বেশি করে তেল দিয়েছি, যাতে একটু তেল দিয়ে ভালো লাগে। চলো সোমনাথকে দিয়ে দিই, তারপর আমরা খেয়ে আবার পরে আসছি। রাই স্কুলের ড্রেস খোলোনি কেন? স্কুলের ড্রেস খোলো। গনু, হ্যাঁ গনু গনু, ওকে একটু মুখে দাঁড়াও, গনুকে একটু মুখে দাঁড়াও। মাম্মা আমি স্কুলের ড্রেস খোলো বাবা আগে, চলো। হ্যাঁ তোমারও দিচ্ছি, তোমারও রেডি করেছি, চলো। ভালো হয়েছে গনু? ভালো হয়েছে রান্নাগুলো?